কুড়িগ্রামে পরিবেশ সুরক্ষা ও জলবায়ু ন্যায্যতার দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করে বেসরকারি উন্নয়ন সংস্থা। কর্মসূচিতে জলবায়ু পরিবর্তনের ক্ষতিগ্রস্ত মানুষের অধিকার নিশ্চিতে, পরিবেশ সুরক্ষা এবং জলবায়ু ন্যায্যতা প্রতিষ্ঠার দাবি জানানো হয়। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে কুড়িগ্রামে নদী ভাঙন, বন্যা ও খরার ঝুঁকি বাড়ছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অভিযোজন সহায়তা বাড়ানোর পাশাপাশি পরিবেশ রক্ষায় স্থানীয় মানুষদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কর্মসূচিতে বিভিন্ন জলবায়ু ও পরিবেশ বিষয়ক সংগঠনের প্রতিনিধি সহ নানান শ্রেণী পেশার মানুষ অংশ নেন।